যাবে। মাঝে মাঝে তো পাখির দাম ওঠানামা করে। অনেক সময় দেখা যায় আমরা পাখিগুলি বিক্রি করি না, রেখে দিই দামের আশায়। সেই জন্য বলছি, আপনার খাঁচা ভর্তি হয়ে যাবে, তবুও এদের ডিম বাচ্চা করা থামবে না। তাই এদেরকে ভালো যত্ন নিন এবং খুব ভালো ডিম বাচ্চা করুন। এই যে পাখিগুলি দেখছেন কি চমৎকার ডিম বাচ্চা করছে। এটাতেও আমার পাখি বাচ্চা উঠেছে হাড়ি থেকে, দেখুন কি সুন্দর তাকে দেখতেছে। তাই পাখিগুলি মা হওয়ার আগেও যত্ন নেবেন, মা হওয়ার পরেও যত্ন নেবেন, তাহলে এদের থেকে আপনি ভালো ফল আশা করতে পারেন। তবে আমি এদেরকে খাওয়াই শাকসবজি, মানুষ বলে ভাত খেতে দিতে।